बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम আসসালামু আলাইকুম। হাই গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। চলে আসলাম প্রতিদিনের মতোই আপনাদের সাথে অসাধারণ একটি রেসিপি শেয়ার করতে। দেখতেই পাচ্ছেন এখানে আমি মুরগির রাংটা নিয়েছি। এখানে 7 থেকে 8 পিসের মতোই নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা আমি একটু কুচু কুচু করে কেটে নিয়েছি মাংসের গায়ে। তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা 2 চামচ, আর দিয়ে দিব 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। দুটো আমি একসাথে পেস্ট করে নিয়েছি। মরিচ গুঁড়া দিলাম 1 চামচ, টালা জিরা গুঁড়া দিলাম 1/2 চামচ, আর এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি 1 চামচ, টমেটো সস নিয়েছি 1 চামচ এবং লবণও নিয়েছি 1 চামচ। এখন আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিব 20 থেকে 30 মিনিট। দিয়ে দিচ্ছি 1/2 চামচ হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়াটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিব। মশলাটা দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রাখলে ভিতরে নুন ঝালটা ভালোভাবে ঢুকবে, খেতে মজা লাগবে। তো 30 মিনিট পর ফিরে আসলাম। কড়াইয়ে তেল দেওয়াই ছিল, আমি ওখানে আরও একটু তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম কুচু কুচু করে কেটে নিতে হবে। দিয়ে এখন একটু পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ, কয়েকটি সাদা এলাচ, দিয়ে দিলাম কালো ফল ও গরম মশলা। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, একদম বাদামি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। একটু পানি দিয়ে নিচ্ছি, মশলাগুলো তা না হলে পুড়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আরও একটু পানি দিয়ে নিচ্ছি, তা না হলে তেলগুলো সব ছিটে উপরের দিকে উঠে আসবে। তো দিয়ে দিলাম মরিচ গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচ গুঁড়া নিয়েছি। আর ম্যারিনেট করার সময় দিয়েছি 1 চামচ পরিমাণ, তো এতেই ঝাল হয়ে যাবে। হলুদ গুঁড়া দিয়ে নিলাম, জিরা গুঁড়া দিয়েছি, আর ধনিয়া গুঁড়াটাও দিয়ে নিলাম। একটু মশলাগুলো মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। একটু পানি দিয়ে নিচ্ছি। মশলাটা একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/2 চামচ লবণ, দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। অফিস কিনে আসলে ওঠেনি। তো যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মাংসটা যত ভালোভাবে কষানো যাবে তত এর টেস্টটা বাড়বে। তো যাই হোক, একটু পানি দিয়ে নিব। একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব ভালোভাবে। তো এই পানিটুকুই দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপরে আরও একটু পানি অ্যাড করে দিব। আরও একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চুলার জালটা আমি মিডিয়ামে রাখবো, বেশি হাই হিটে রাখবো না, তা না হলে মাংসটা ভিতরে কাঁচা থাকবে, সিদ্ধ হবে না। তো আমি অল্প আঁচে জাল দিয়ে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। তো উপরে সাদা তিল একটু ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল আমার চিকেন কষা। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।